আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা পিসি বিল্ডের ভিডিও আপনাদের জন্য আমাদের কাছ থেকে নিয়েছেন শাওন ভাই। তিনি অবশ্য ক্যামেরার পিছনে আছেন, সামনে আসতে একটু লজ্জাবোধ করছেন। তো এই পিসিটা উনি মূলত ওনার স্পেশাল প্ল্যানিংয়ে ব্যবহার করবেন। আর পিসিটার পিছনে আসলে যথেষ্ট টাকা খরচ হয়েছে, প্রায় 2,40,000 প্লাস। তো 2,40,000 টাকার এই পিসিতে কি হবে সেটা তো অবশ্যই অনেক কিছুই হবে। তো সাথে আছেন ভাইয়ের ফ্রেন্ড। ভাইয়া কেমন আছেন? আপনি একটু ভাইয়ের প্রতিনিধিত্ব করে কিছু বলেন যে এই পিসিটা উনি কি কাজে ব্যবহার করবেন। এটা এক্সেলিটি মনে করেন গেমিং আবার আর্কিটেকচার আচ্ছা ব্যবহার করার জন্য নেওয়া হয়েছে। 3D ডিজাইন, আর্কিটেকচার ডিজাইন এই কাজের জন্য। আচ্ছা, তো ঠিক আছে তো সবকিছু? হ্যাঁ ঠিক আছে। প্রাইস ঠিক আছে? আচ্ছা, তো এই পিসিটা আমরা মাঝে মাঝে তো কিছু কিছু জিনিসের ক্রাইসিস তৈরি হয়, এর মধ্যে বিশেষ করে র্যাম নিয়ে তো এখন মারাত্মক সমস্যা। অ্যাকচুয়ালি এই পিসিটা মেবি 2 লাখের আশেপাশে বিল করা যাইতো। সম্প্রতি র্যাম এসএসডির প্রাইসগুলো আপ হওয়ার কারণে প্রাইসটা আসলে অনেকটা বেড়ে গেছে। তো যাই হোক, হয়তো 2 লাখ না হলেও 2,20,000 এই আশেপাশে আসলে এটা বিল করা পসিবল ছিল আর কি। তো যাই হোক, কম্পিউটার ভিশনের প্রতি আস্থা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। শাওন ভাইকে ধন্যবাদ ক্যামেরার পিছনে থেকে ভিডিওটি দেখার জন্য আর কম্পিউটার ভিশনের প্রতি আস্থা রাখার জন্য। তো চলেন একটু চলে যাই পিসিটাতে আমরা কি কি দিয়েছি। তো আজকের এই পিসিটা যেহেতু 2,40,000 টাকার উপরে কি কি কম্পোনেন্ট দিয়েছে আমরা একটু দেখে নেই। প্রথমত এটা হচ্ছে প্রসেসর Ryzen 9 9950X। এটা হচ্ছে 16 কোর 32 থ্রেডের প্রসেসর। বুস্ট ক্লক স্পিড হচ্ছে 5.7 GHz, 5600 MHz পর্যন্ত র্যাম পারফরমেন্স কভার করবে ডুয়েল চ্যানেলে। এটা একটা সুপার, মানে এইটাতে একটা টাকা সেভ হয়েছে, কারণ আসলে এই প্রসেসরটা কিছুদিন আগেও 70,000 75,000 দিয়ে কিনতে হয়েছে। র্যামের দামটা বেড়ে গেলেও প্রসেসর কিন্তু এখন সাশ্রয়ী হচ্ছে আর কি। তো এটা থাকছে প্রসেসর। এটার সাথে আমরা একটা মাদারবোর্ড পেয়ার করেছি। এটা হচ্ছে MSI B650M গেমিং প্লাস ওয়াইফাই 6, 4টা র্যামের স্লট আছে, এআই রেডি। এটা একটা 850 সিরিজ একটা বেটার মাদারবোর্ড, কারণ আমরা এখানে গ্রাফিক্স কার্ডটা দিয়েছি হলো 5070 12GB ভ্যারিয়েন্ট একটা গ্রাফিক্স কার্ড। এটাতে আইস স্টর্ম 2.0 বিল্ট ইন আছে, যে কারণে ওভারহিট হওয়ার সুযোগ নাই। সেই সাথে DLSS 4 রে ট্রেসিং, যেটা গেমের ভিডিওকে অনেক স্মুথ করে ফেলবে, সেগুলো এটাতে ইনবিল্ড দেওয়া আছে। আর এই মুহূর্তে বাজেটের মধ্যে 12GB ভ্যারিয়েন্টের 5070তে একটা বেটার পারফরমেন্স, কারণ আমরা এই কার্ডের সাথে এই মাদারবোর্ডটা পেয়ার করেছি যে যাতে কোনো পারফরমেন্স ড্রপ না হয়, মানে কোনো বটল নেক হওয়ার ঝুঁকি নাই। এটার সাথে আমরা একটা NVMe দিয়েছি এখানে। এটা হচ্ছে কিংস্টনের KC3000 একটা অথেন্টিক উইথ DRAM এটা। আর এটার যেহেতু আমরা একটা অনেক হাই কোয়ালিটির গ্রাফিক্স কার্ড এখানে নিয়েছেন, সাথে একটা আমরা পাওয়ার সাপ্লাই দিয়েছি এসারের একটা 1000 ওয়াটের গোল্ড সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। আর ইনসাইডটা দেখলে আসলে সেরকম লাগতেছে। এখানে আমরা একটা র্যাম দিয়েছি 64 মেগাহার্টসের। এটা হচ্ছে কিং ব্যাংকের CL36। এখন তো র্যাম নিয়েই অনেক প্রবলেম। আর এর সাথে একটা আমরা CPU কুলার দিয়েছি এখানে। এটা হচ্ছে ডিপ কুলের LT720WH, একটা সাদা ভ্যারিয়েন্টের CPU কুলার। যদিও এটাতে যে CPU কুলারের যে টপে আছে, এটাতে আসলে একটা 3D ভিউ আছে, বেশ ভালো লাগে দেখতে। আর কার্ডটা আমরা যদি একটু দেখি, জোটাকের গেমিং লাইটিংটা ফোকাস করছে। আর ইনসাইড আমার মনে হয় যে কারো অপছন্দ হবে না। এটাকে আমরা মোটামুটি হোয়াইট বিল বলতে পারি। গ্রাফিক্স কার্ডটা যদি একটু হোয়াইট হয়ে যাইতো তাহলে এটা 100% হোয়াইট বিল হয়ে যেত আর কি। তো আমার মনে হয় যে এখানে যে কম্পোনেন্টগুলো দেওয়া হয়েছে, এই কম্পোনেন্টগুলো দিয়ে যদি আপনি কখনো পিসি বিল করেন, ধরেন হচ্ছে আপনি হাই কোয়ালিটির ভিডিও এডিটিং করবেন, তারপর হচ্ছে অ্যানিমেটেড ভিডিও মেকিং করতে চান, আর্কিটেকচার ডিজাইনগুলো করতে চান, 3D ডিজাইনগুলো করতে চান, এগুলোর জন্য একেবারে একটা মানে কি বলবো পারফেক্ট বিল্ড হতে পারে এটা। আর বাজেটটাও যেহেতু বেশি, আসলে এই টাইপের যারা বিল্ড করেন, এই টাইপের যারা কাজ করেন, তারা এই ধরনেরই পিসিগুলো নিয়ে থাকেন। তো কম্পিউটার ভিশনে মোটামুটি এই ধরনের কম্পোনেন্টগুলো আপনি নিতে পারেন, পিসি বিল্ড করতে পারেন আপনার স্বপ্নের। আর আপনার ডেস্ক, আপনার ওয়ার্ক সব কিছুকে স্মুথ করার জন্য আমার মনে হয় যে এই প্ল্যানিংগুলো এই মুহূর্তে অনেক ভালো। তো অসংখ্য ধন্যবাদ শাওন ভাইকে, দিনাজপুরের বিরামপুর থেকে এসে আমাদেরকে পছন্দ তালিকায় রেখেছেন। আমরা চেষ্টা করব যে কম্পোনেন্টগুলোর ওয়ারেন্টি আছে সেগুলো সুন্দরভাবে দিয়ে দেওয়ার জন্য। আর এর আফটার সেল সাপোর্টটা আমরা সর্বদাই বেটার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কেসিং নিয়ে মনে হয় বলি নাই, কেসিংটা হচ্ছে আইসবার্গ ভার্সন 3 হোয়াইট ভ্যারিয়েন্টের কেসিং, 7 ফ্যানের। এগুলো 7,000 সামথিং এর আশেপাশে পাওয়া যায়। আর অন্যান্য কম্পোনেন্টগুলো সর্বসাকুল্যে পিসিটাতে 2,40,000-এর কিছুটা বেশি খরচ হয়েছে। তো আপনারা চাইলে বিল করতে পারেন কম্পিউটার ভিশন থেকে, অনলাইনে অফলাইনে সরাসরি এসে আপডেট প্রাইসগুলো জেনে নিতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। সকলে ভালো থাকবেন, নতুন কোন ভিডিওতে আবারও দেখা হবে। আর দেখে নিন একটু বিরলগুলো।